হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে আনবক্সিং করে দেখাবো ওয়ান্ডারচিফ কোম্পানির একটি ইলেকট্রিক কেটলি। এটা জল গরম করতে গেলে, তারপরে চা করতে গেলে এগুলোতে ব্যবহার করা হয়। তা চলো এটার কোয়ালিটি দেখা যাক কেমন কী হয়। এটা হচ্ছে কেটলিটা, এটা 1.5 লিটার, হচ্ছে 1.5 লিটারের। আর এটার উপরে এটা হচ্ছে ইলেকট্রিকের বোর্ডে লাগিয়ে এটার উপরে বসিয়ে দিলে গরম হয়। এটা অটো কাট সিস্টেম। এটা অটোমেটিক হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এটা। আর এটার কয়েলের ওয়াট 1500 ওয়াট। কয়েলের ওয়াট হচ্ছে 1500 ওয়াট। প্রাইস এখন অনলাইন প্রাইস দেখাচ্ছে 799, মানে 799 টাকা হচ্ছে কি এখন ফ্লিপকার্টের প্রাইসটা দেখাচ্ছে। কেটলিটার কোয়ালিটি দেখো, তলাটা হচ্ছে এরকম। এটা লক, এটা যখন মুখটা খুলতে হবে তখন এটা চাপ দিয়ে খুলতে হবে। এটা হচ্ছে যেটার উপরে বসিয়ে চালাতে হবে ইলেকট্রিকের। এটা এরকম এর সাথে লেগে যাবে, এরকমভাবে লেগে যাবে এটার সাথে। তো আজকের ভিডিওটা এটুকুই। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে চ্যানেলটিকে সাপোর্ট করতে হবে, যাতে পরবর্তীকালে এরকম টাইপের ভিডিও আরও দিতে পারি। তো টাটা বন্ধুরা।